বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। আজ আমি দাঁড়িয়ে আছি ঠিক তেমনই একটা ক্যানভাসের সামনে। শীতের শিশির ভেজা ঘাস, রোদের হালকা ওম, আর দিগন্ত জোড়া হলুদ সরিষের সমুদ্র। আজ আপনাদের নিয়ে যাব আমাদের গ্রামের সেই গহীনে, যেখানে ইতিহাস কথা বলে আর প্রকৃতি গান গায়। সরিষার ফুলের এই যে দেখতে পাচ্ছেন হলদে হলদে, কত সুন্দর লাগছে তাই না? চারিপাশে তাকালে মনে হয় কোনো শিল্পী যেন তার রং তুলি দিয়ে ঢেলে দিয়েছে একরাশ কাঁচা হলদে রং। এই সরিষার ঘ্রাণে মিশে আছে আমাদের শৈশব। গ্রাম বাংলার এই রূপ যেন কোনো রাজকন্যার বিয়ের বরণডালা। রবি ঠাকুরের সেই লাইনগুলো আজ আমার খুব বেশি মনে পড়ে যায়। নীলাকাশের কোণে কোণে সূর্যক্ষেতের ওই যে আভাস, আহা লাগলো আমার মনে। শহরের ইটপাথরের খাঁচা থেকে মুক্তি পেতে এই হলদে সমুদ্রের চেয়ে বড় ঔষধ আর কিছু হতে পারে না বন্ধু। তাই আজই আপনারা বেরিয়ে পড়ুন আমাদের প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে। এই মাঠে মাঠে দেখুন কত সুন্দর একটি সৌন্দর্য। আপনাদের সকলকেই বলছি, যারা শহরে থাকেন, শহরের 5 তারা হোটেলের চেয়েও বেশি স্বাদ লুকিয়ে আছে এই মাটির উনুনে রান্না করার। দেখুন মেঠো পথ ধরে হেঁটে চলা এই সাধারণ মানুষগুলোর মধ্যে বেঁচে আছে আসল আমাদের বাংলা জীবন। এখানে ধীরে চলে, কিন্তু এখানে প্রাণ আছে প্রচুর প্রচুর। জসীমউদ্দিন বলেছিলেন, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের সেই ওই ছোট্ট গায়ে? গাছের ছায়ার লতার পাতার মায়া মমতায় জড়ায়। তো সেই যে সৌন্দর্য আপনি দেখুন। এখন ওই যে সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু রেখে যাচ্ছে এক বুক শান্তি। গ্রাম বাংলার এই ঐতিহ্য, এই সরিষার ফুলের নিস্তব্ধতা আমাদের মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি। আধুনিকতার ভিড়ে আমরা যেন আমাদের এই যে মাটি, এই মাটিকে আমরা ভুলে না যাই। আজকের এই সফর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। বাংলার এই রূপ দেখতে হলে ছুটে আসতে হবে গ্রাম বাংলার মেঠো পথে। বাংলার মাটি, বাংলার জল চিরকালই অমলিন, চিরকালই উজ্জ্বল।